গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল খেয়াল খুশি পিঙ্কি অ্যান্ড পায়েল। দেখো আজকে কেমন মেঘলা ওয়েদার, হাওয়া ছাড়ছে, খুব ভালো সুন্দর হাওয়া ছাড়ছে, কিন্তু মেঘ করে আছে ভালোই, সূর্য দেখা যাচ্ছে না, দেখেছো? আর এখানে তোমার হচ্ছে হালকা হালকা মাঝে মাঝে বৃষ্টি বৃষ্টি ভাব হচ্ছে। এই দেখো মেঘ ডাকছে, শব্দ পাচ্ছ তোমরা? জানি না পাচ্ছ কি না, তবে মেঘ ডাকছে। এইরকম ওয়েদার, হাওয়াও দিচ্ছে ভালোই, সকালে হালকা বৃষ্টি হলো ঝিরিঝিরি, আবার এখন এরকম ওয়েদার। কি হবে, বৃষ্টি হবে মনে হচ্ছে, ঠান্ডা ওয়েদার হয়েছে একদম। এখন আর সেই গরম ভাবটা নেই, প্রচণ্ড হাওয়াও দিচ্ছে। এই দেখো চারধারটা, গাছগুলোতে আমি জল দেবো তাই ছাদে চলে আসলাম। এখন বাজে 6:20। ঠিক আছে, আমি এবার গাছগুলো জল দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। এই দেখো বাজার থেকে আজকে কিনে এসছে, আজকে মুড়ি খাওয়ার জন্য নিয়ে এসছে। দেখো চপ, এইখানে মুড়ি বেড়েছি, আমার হাজব্যান্ড খাবে। এই যে ওকে একটা চপ আর মুড়ি দিচ্ছি, আর শশা কেটে দেবো। আর নিয়ে এসেছি কি দেখো, এই দেখো শশা আর পটল নিয়ে এসছে, ঠিক আছে? আজকে বেশি কিছু সবজি আনতে বারণ করেছি, কারণ ফ্রিজে অনেক সবজি আছে সেজন্য। আর এনেছে এই যে এই শাক, এই শাকগুলো কিন্তু ভালো লাগে, ডাঁটা কাটলেও চচ্চড়ি করলে খুব ভালো লাগে খেতে, দেখেছো? এগুলোকে নোটে শাক বলে, তোমরা কি বলো বলে জানাবে আমাকে। আর এনেছে এই দেখো চাপা চিংড়ি, কিন্তু আজকে আমি শোল মাছ করব, এই মাছটা করব না, বেছেই এনেছে, আমাকে বাছতে হবে না আর, তো মাছটা ধুয়ে নিলেই হবে। আর আজকে আমি শোল মাছ করবো, ফ্রিজে শোল মাছ আছে। তো ঠিক আছে, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো পায়েল স্কুল থেকে চলে এসে ও চপ আর মুড়ি খাচ্ছে। আমার শরীরটা খুব একটা ভালো না, সেই জন্য ওকে বললাম যে খেয়ে নে মা মুড়ি আজকে, সেই জন্য বললো ঠিক আছে মা খেয়ে নেবো, দিয়ে খাচ্ছে। তো বিছানার অবস্থাটা দেখো কি করে রেখেছে। স্কুল থেকে এসে একটুখানি তোমার ও খেলা করলো, একটুখানি টাইমের মধ্যেই কি অবস্থা, মনে হলো যেন ঝড় চলে গেল বিছানাটার উপরে। সে যাই হোক, ও খেয়ে নিচ্ছে, এদিকে আমরাও এবার খেয়ে নিই, তারপরে স্নান টান করে এবার রান্নার দিকে আবার যেতে হবে, সব কাটাকাটি করতে হবে সবজি টবজি, ঠিক আছে? আচ্ছা আমরাও খেয়ে নিই, বাবা আর প্রশান্তও খেয়ে চলে গেছে। আর আজকে টিভি দেখতে পাচ্ছে না, টিভি প্লাগটা খোলা আছে, কারণ মেঘ করেছে, সকালবেলা মেঘ ডাকছিল, সেই জন্য টিভির প্লাগটা দেখো খুলে রেখেছি, এই দেখো, সেই জন্য টিভি না দেখে এমনি ও খাচ্ছে। অন্যদিন কিন্তু তা করে না, অন্যদিন টিভি না চললে খাওয়া হয় না। আজকে আমি বলছি আমি আর লাগাতে পারছি না বাবা প্লাগটা, তো সেই জন্য খেয়ে নিচ্ছি। ঠিক আছে, স্নান টান করে তারপর তোমাদের সাথে দেখা হবে, ওকে? সবজি টবজি সব কেটে আমি মেয়েকে স্নান করে দিলাম, ও স্কুল থেকে চলে এসেছিলো, ওকে খাইয়ে মেয়েকে স্নান করিয়ে তারপর আমি স্নান করে নিয়ে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এই দেখো প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি, আর এটা আলু পটলের তরকারি করছি, সেই জন্য প্রথমে আলুটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, লাল করে হালকা ভাপ তুলে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর ভেজে ওটা তুলে নেব। আলুটা তুলে নিচ্ছি দেখো, তারপরে আমি পটলটা ভাজতে দেবো। এই পটলটা দিয়ে দিলাম, পটলগুলো দিয়ে পটলটাতে নুন দিলাম, একটু পরিমাণ মতো হলুদ দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখো লাল লাল করে ভাজা হয়েছে, তুলে দিলাম। এইবার কড়াতে আবার একটু তেল দিচ্ছি, দিয়ে আমি এবার গরম মশলা, গোটা গরম মশলা থেতো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ আর টমেটো এগুলো দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ টমেটো এগুলো ভালোভাবে ভাজা করে নিচ্ছি, একটু নুনও দিলাম আবার পরিমাণ মতো অল্প, দিয়ে এবার বাকি এবার সব মশলা টশলা দিয়ে রান্নাটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কী কী রান্না করলাম।
এই দেখো আজকে আমি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আলু পটলের তরকারি করেছি, আর করেছি মাছের তেল ঝাল, এটা শোল মাছ, হ্যাঁ শোল মাছের তেল ঝাল, আর করেছি আম দিয়ে টক ডাল, আর আমি পেঁপে মানে ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছি। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, দেখো আজকে ওয়েদারটা এত মেঘলা মেঘলা ছিল, এখনও মেঘলা মেঘলা, হালকা হালকা রোদ, এটা রোদের মধ্যেই পড়ে না। এখন বাজে একটা পুরোপুরি হবে এরকম, দেখেছো কেমন ওয়েদারটা। এখনও কিন্তু সেরকম রোদ বেরোয়নি, হালকা হালকা রোদ আজকে, একদম মানে অতটা গরমও নেই, হালকা হালকা গরম। এরকম আমার মেয়ে বেলকনিতে দাঁড়িয়ে আছে, বেলকনিতে দাঁড়িয়ে দেখছে। কি দেখছো তুমি? কি দেখছো? পরিবেশ। ঠিকই, পরিবেশ দেখতে ভালোবাসে, সবাই পরিবেশ দেখতে ভালোবাসে। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে বিকেলে। রান্না ঠান্না করে খাওয়া দাওয়ার পরে আমি তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। এখন দেখো, এখন কিন্তু বাইরেটা একটু মানে সেই মেঘলা ভাবটা অতটা নেই, এখন একটু উজ্জ্বল ভাব হয়েছে। তো এখন বাজে তোমার 3:30 পৌনে 4 এরকম। খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে বললাম তো খাওয়া দাওয়ার আমার জল খেতে গিয়ে নাইটিটা ভিজে গেছিলো, সেই জন্য আমি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। তো আজকে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই যে শর্ট ভিডিও ইদানিং ভাইরাল হচ্ছে না, কি জন্য হচ্ছে না আমি ঠিক জানি না, কিন্তু একদমই ভাইরাল যেন হচ্ছে না এরকম অবস্থা। 2-4 দিন ধরে তো একদমই মানে বাজে, মানে 30টা 15টা 18টা 20টা এরকম অবস্থা। তো কেন হচ্ছে সেটা জানি না। তারপর আমি একটা ভিডিওতে দেখলাম যে বলছে যে ইউটিউব নাকি এখন শর্ট ভিডিও খুব একটা ভাইরাল করবে না। তো কি জানি না, এটা শুনে আমার খুব মনটা খারাপ হয়ে গেল যে শর্ট ভিডিও মানে যদি ভাইরাল না হয় তাহলে আমাদের মতো ছোট ছোট ইউটিউবারদের তো খুবই সমস্যা না, বড় ভিডিও তো সেরকম ভিউজ আসে না। তো কি হবে, আর যা হবে সবার একই হবে, তাই না? তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে রান্নাঘরের একটা খুব দরকারি জিনিস, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে এসেছি। তো আজকে রান্নাঘর দরকারি জিনিস বলতে ফ্রিজ, তো প্রত্যেকেরই দরকার হয়। তো আমারও ফ্রিজে কি কি আছে না আছে তোমাদেরকে দেখাবো। আমার 2টো ফ্রিজ আছে, একটা আছে রান্নাঘরে, সেটা আমি অন্য আরেকদিনকে একটা ভিডিও করবো, কারণ ওই ফ্রিজটাতে অনেক জিনিস আছে, সেগুলো দেখাতে সময় লাগবে, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য। আর নিচে একতলাতে আমার আরেকটা ফ্রিজ আছে, তো সেটাতে কি কি আছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে, ঠিক আছে? তো চলো দেখা যাক যে আমার ফ্রিজে কি কি আছে। এটা হলো এলজি কোম্পানির ফ্রিজটা, তোমরা দেখতেই পাচ্ছ। এবার চলো দেখাচ্ছি এর ভেতরে কি কি আছে। এই দেখো, প্রথমেই আমি প্রথম ড্রয়ারটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো, নানা রকম কালারের নেল পালিশ আছে এখানে আমার। এই দেখো, এইটা খুব পছন্দের আমার, এই নেল পালিশটা, এই কোম্পানিটাও খুব ভালো। দেখো, এই আরেকটা আছে ক্লেমবারেরই, এই যে এইসব কালারগুলো আছে। এটা ইলেকট্রিকের, নানা রকম কালারের আছে, কিন্তু আমি নেল পালিশ পরি খুব কম। এখানে লিপস্টিক আছে। ফ্রিজে কে কে লিপস্টিক রাখো তোমরা আমাকে কিন্তু জানিও। ফ্রিজে লিপস্টিক রাখলে গরমের সময় তো লিপস্টিকটা লাগাতে খুব খুব ভালো লাগে, তাই না? আমার তো খুব ভালো লাগে। এখানে চকলেট আছে কিছু, এই যে এই দেখো,
দেখেছো? ও বাবা, এই দেখো, এই ভিতরে একটা লিপস্টিক ঢোকানো হয়ে আছে। এটাও আমার খুব পছন্দের লিপস্টিকটা, কালারটা। আচ্ছা, এরপরে আছে কি কি দেখো, পরের তাকটায় জল আছে একটা বোতল। এটা আছে বাদাম, আমন্ড বাদাম, কাঠবাদাম যেটা। এ দেখো, আমি বাদামগুলো না ফ্রিজে রাখি, কারণ তাহলে ভালো থাকে। এই যে কাজু বাদাম, স্টিকারগুলো সব আমার মেয়ে ছিঁড়ে দিয়েছে। আর এইখানে আছে কিশমিশ, আর আছে নিচেও দুটো বোতলে জল আছে। এই ডয়ারটা এখন কিছুই নেই। তারপরে আছে ওপরের তাকটা ফাঁকা। আর এখানে আছে কিছু ফল আছে, এই যে শশা আছে, এখানে আঙুর আছে আর আপেল আছে। আর এটা আছে হলো ওয়েট টিস্যু, মানে যে টিস্যুগুলো ভেজা টিস্যু আর কি, সেই টিস্যু মাঝে মাঝে কাজে লাগে। আর নিচে আছে তরমুজ আছে একটা, দেখেছো? আর এখানে কিছু সবজি আছে। আর এখানেও মনে হয় কিছু সবজি আছে আমার। হ্যাঁ, এই যে দেখো, বেগুন টেগুন আছে। এই হলো নিচের ড্রয়ারটার। এবার এটা বন্ধ করে দিই। এবার দেখা যাক ওপরে আমার কি আছে। ওপরে সেরকম কিছুই নেই। দেখো, এদিকে সব ফাঁকা। এটা আইস ট্রেটা, এখানে আইস রাখা আছে। খুলছে না, খুলছে না। এই দেখো আইস, আইস কিউবগুলো বেশ ভালো লাগে না, বলো? আচ্ছা, আর এটার সিস্টেম হলো এরকমভাবে সেট করলে এই ড্রয়ারটায় পড়বে আইসগুলো, টুকরোগুলো। আর এখানে আছে কিছু আইসক্রিম। এই দেখো, এই যে আইসক্রিমগুলো, এই আইসক্রিমটা আছে 3টে, দেখতেই পাচ্ছ। আর আছে হলো এই একটা রোল আইসক্রিম। এটা আমার খুব ভালো লাগে, এই আইসক্রিমটা। কালকে 3টে খাওয়া হয়ে গেল। আরো আর কিছু নেই, দেখতেই পাচ্ছ। এই ফ্রিজটা আর কিছু নেই। তো দেখলে তোমরা ফ্রিজটা যে কি কি আছে আমার নিচের ফ্রিজটায়। তো কেমন লাগলো তোমরা জানিও কমেন্টে। আর ওকে দেখো, ও আজকে সকালে গান নিয়ে বসেনি। তো আজকে বললাম যে ঘুম তো তাড়াতাড়ি আছে, ঘুম থেকে উঠে গেছে। তাই বললাম তাহলে গান নিয়ে বসে পর। গান নিয়ে বসলো, যেই আমি ফ্রিজটা তোমাদের সাথে শেয়ার করতে গেছি, সঙ্গে সঙ্গে ও নিচে চলে গেল আমার সঙ্গে সঙ্গে। দিয়ে এখন আবার এখানে এসে বসে আছে। তো অল্প অল্প গান করে, তাহলে কি করে হবে? কি করে হবে বলো, তোমরাই বলো। সব কিছুতে ফাঁকি। আবার এখন বলছে সাইকেল চালাতে যাবে, বিকেলবেলা একটু সাইকেল চালাতে যায়। বলছে এখন ওয়েদার ভালো হয়ে আছে, আজকে আমি সাইকেল চালাতে যাবো। ঠিক আছে, যাও। তো ঠিক আছে, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তাহলে আবার তোমাদের সাথে পরে কালকে দেখা হবে। ওকে, বাই বাই। বাই বাই করে দাও। বাই।